Papi papi, papi chulo, papi dingami dingami, Chomoloko. Papi, papi. ये क्या है? Chulo, papi dingami dingami, Chomoloko. Papi, papi, papi chulo. এরা হচ্ছে তারা যাদেরকে শয়তান করে 3-4 বেলা লারা চারা। সো अस्सलामुअलैकुम बड़ भाई। तो कैसे हैं आप लोग? Normal. তাহলে এতক্ষণ ছিল তো নরমাল, তো তোমাদেরকে এখন যে টিকটকার গুলাকে দেখাবো এগুলার ভিডিও দেখার পর তুমি হয়ে যাবে অ্যাবনর্মাল। कहना क्या चाहते हो? আমি আজকে কইতে চাই না, আমি শুধু আজকে দেখাইতে চাই। সময় কম, শুরু করো। সো নিজের পাশায় নিজে একটা থাপ্পড় মেরে আজকের ভিডিও শুরু করা যাক। আমার সোনার দেশে আছে এক ধরনের সুন্দরী যাদেরকে দেখার পর আমি বুঝতে পারছি মেকআপের পাওয়ার আসলে কতখানি। Papi papi, papi chulo, papi dingami dingami. চাচি দেখে আবার শরম পায়, বাহ ভাই বাহ। Dingami, Chomoloko. ভাই আমার কর মতন কিচ্ছু নাই ভাই, কিচ্ছু নাই ভাই। এরা ক্রিম আবার গানের মধ্যে ক্রিম ব্যবহার করে মনে করো এই অবস্থা বানায় লাইছে, বুঝছো ভাই? তো তোমরা যারা মনে করো এই যে ইদানিং বিয়া করবার যাওয়া, বুঝছো, আমার উপদেশ থাকবো তোমরা মানে কি কও মুখ তো গুসুল দেওয়া বা ডাইরেক্ট গুসুল দেওয়া, মানে দেখবা চেহারা আসলে এরকম নাকি এরকম। मजा आया। তোম ঘরে মজা দেওয়ার জন্যই তো ভাই ভিডিওগুলো বানাই, কিন্তু তোমরা তো ভাই আমার মজা দেও না। তোমরা যদি 2-1টা লাইক কমেন্ট করতা তাইলে ভাই আমিও মজা পাইতাম। সো আজ এরা পেচাল বাদ দেওয়ার, তো চলো নেক্সট ভিডিওটা দেখে আসি। नेक्स्ट। Papi papi, papi chulo, papi dingami dingami, Chomoloko. অগেরম লারা চারা দেয়া তোমার কি মনে হতেছে আমি জানি না, কিন্তু আমার কাছে পুরো মনে করো কি কম কয় নাম্বার প্রতিবন্ধী, পুরাই প্রতিবন্ধী। আবার দেখো এই হালাই কেমন করে তাকায়, আবার দেখো বলে ট্যাটু করছে, আবার মাথাও নড়ে, বাহ ভাই বাহ। ও আমার তো মনে নেই, এটি তো টিকটকার, এটি তেমনি প্রতিবন্ধী। Papi, ও ভাই কি ফাকিং মার্কা ফেস ভাই, আমি তো দিয়ে ভাই ক্রাশ খেয়ে গেছি ভাই। ও ভাই ও আমার চ্যাটার মাল হাত হালা বুঝা। তো ভিডিওটা যদি লাগে ভালো তাহলে ভিডিওটাতে প্রিয় একটা লাইক করে দিও, আর ভিডিওটা যদি তোমার কাছে বেশি লাগে ভালো তাহলে তোমার ফ্রেন্ড সার্কেলদের সাথে শেয়ার করে দিও। আর আজকের ভিডিও থেকে চলে যাচ্ছি আমি নাজমুল, আর ভিডিওতে যদি হয়ে থাকে ভুল তাহলে আমি বরাবরের মতো বলছি আমাকে ক্ষমা করুন। তো আজকের মতন চলে যাচ্ছি, টাটা বাবা। Never gonna make it, you're not good enough. There's a million other people with the same stuff. You really think you're different? Man, you must be kidding. Think you're gonna hit it, but you just don't get it. It's impossible, it's not probable, you're irresponsible.